গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ঘুম স্টেশনের খুবই কাছে। তো এখানে একটা মন্দির আছে। বৃষ্টি এরকম হচ্ছে কি আমি বেরোতে পারছি না। ওখানে যে একটা ঘুম রেল স্টেশনে একটা মিউজিয়ামও আছে, তো ওটাও ভাবছি দেখবো, কারণ বৃষ্টি যেরকম গাইজ 250 টাকায় একটা ছাতা নিয়ে নিলাম। মানে আমি তোমাদের দেখাচ্ছি, খুব বৃষ্টি হচ্ছে এখানে। তো এতটাই বৃষ্টি হচ্ছে, মানে আগে যেরকম কুয়াশার মতো বৃষ্টি হচ্ছিল, এখন সেই বৃষ্টিটা অনেক জোরে জোরে হচ্ছে। তো আমি নিয়ে আসলে সব থেকে ভালো হয়। তো ছাতা যদি না নিয়ে আসো তাহলে ছাতা এখান থেকে কিনেও নিতে পারো, ভালো ছাতা এখানে পাবে। হ্যাঁ গাইজ, এটা ঘুম রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে হাইয়েস্ট রেলওয়ে স্টেশন। মানে সব থেকে হাইয়েস্ট উচ্চতার দিক দিয়ে এই স্টেশনটা সব থেকে উঁচু। এটা হচ্ছে ঘুম স্টেশনের ঘুম মিউজিয়াম। একটা ম্যাপ দেওয়া আছে। 7,407 উঁচু। আর দার্জিলিংয়ের যেটা, সেটা 6,812 ফুট। সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে দার্জিলিংয়ের স্টেশন। এটা ইউনেস্কোর দেওয়া ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়া। গাইস, টয় ট্রেন ছেড়ে যাচ্ছে। এটা টয় ট্রেন, ঘুম স্টেশনে টয় ট্রেন ছেড়ে যাচ্ছে। তো চলে এসেছি ঘুম স্টেশনের রেলওয়ে মিউজিয়ামে। তো প্ল্যাটফর্মের অনেক জিনিসও এখানে রাখা ছিল আগেকার দিনের। এটা হচ্ছে সেই পুরনো টয় ট্রেন যেটা আগে ছিল, সেই ফটোটাই তোমরা দেখলে। তো এখানে ফ্রেম করে রাখা হয়েছে। এটা রেলওয়ে মিনিস্টার যখন ছিলেন মমতা ব্যানার্জি, তখনকার একটা হলোগ্রাম। তো ভিতরে যখন আরও আমি ঢুকলাম, তখন আরও দেখতে পেলাম যে এখানে যে আগেকার যে পুরনো যে রেলওয়ে পাত আছে, যেটা দিয়ে আগেকার দিনে যেরকম পাতগুলো ছিল, সেটাই এখানে রাখা আছে। আর এখানে আগে যে ছিল কি, ঘন্টা বাজানো হতো, তারপর সিগন্যাল দেওয়ার জন্য ল্যাম্প ছিল। এখানে যে স্টিম ইঞ্জিন ছিল টয় ট্রেনে, সেগুলো এখানে ছবি আকারে এখানে দেখানো হয়েছে। আর এছাড়াও আরও অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো আছে। এটা একটা চেয়ার এখানে আমরা দেখতে পাচ্ছি, হয়তো এটা আগেকার সেই সময়কার চেয়ার হবে। তো গাইস, স্টেশন মাস্টাররা যে শার্ট পরতো, সেই শার্ট দেখো এখানে দেখানো হয়েছে। তো গাইস, এখন আমার হোটেল থেকে চেক আউট করার সময়, মানে আমি হোটেলে চলে এসেছি। তো গাইস, আমি এখন দাঁড়িয়ে আছি ঘুম স্টেশনের খুবই কাছে। তো এখানে একটা মন্দির আছে। তো সেই মন্দিরে দেখবো, কিন্তু বৃষ্টির জন্য আমি মানে বেরোতেই পারছি না। মানে একটা শেডের নিচে আমি দাঁড়িয়ে আছি। তো বৃষ্টি এরকম হচ্ছে কি আমি বেরোতে পারছি না। তো এখন এখান থেকে বৃষ্টি একটু কম হলে এখানে মন্দিরটা দেখবো, এবং মন্দিরটা দেখার পরে ঘুম রেলওয়ে স্টেশন, যেটা ওয়ার্ল্ডের নাম, মানে হাইয়েস্ট রেলওয়ে স্টেশন আছে। এটা হেরিটেজও বলা যায়। তো ওয়ার্ল্ড হাইয়েস্ট যে রেলওয়ে স্টেশন আছে, ঘুম রেলওয়ে স্টেশন, সেই ঘুম রেলওয়ে স্টেশনে যাব। ওখানে যে একটা ঘুম রেলওয়ে স্টেশনে একটা মিউজিয়ামও আছে, তো ওটাও ভাবছি দেখবো, কারণ বৃষ্টি যেরকম হচ্ছে, তো রেলওয়ে স্টেশনে তো আর বৃষ্টি লাগবে না। তো ওখানে মিউজিয়ামে একবার ঢুকে গেলে ওইগুলো দেখা যাবে, কিন্তু বাইরে যে সাইট সিইংগুলো, সেইগুলো দেখাটা সম্ভব না। কারণ সাইট সিইং দেখতে গেলে বৃষ্টিতে ভিজতে হবে, আর আমার ছাতাও নিয়ে আসিনি। একটা ছাতা অবশ্যই নিয়ে আসা উচিত ছিল। তো যাই হোক, এখানে ছাতা কিনতে পাওয়া যায়। তো ভাবছি একটা ছাতা কিনেই নেব। তো ছাতা কেনার পরে আমি দেখছি ঘুম রেলওয়ে স্টেশনে যাব, সেখানের একটা ভিউজ নেব। আর তারপর ঘুম মিউজিয়াম আছে, আর এখানে ঘুম যে একটা মন্দির আছে, ঘুমেরই একটা কাছাকাছি একটা মন্দির আছে, সেই মন্দিরে আছি। তো গাইস, দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে। মানে খুব বৃষ্টি হচ্ছে আর কি, মানে খুবই বৃষ্টি হচ্ছে। মন্দিরটা এখান থেকে, এই পাশেই মন্দিরটা, এইখানটায় যাব, কিন্তু এখানে যাওয়ার জন্য যেতে পারছি না, কারণ বৃষ্টি খুবই জোরে হচ্ছে। তো এই জন্য সাইডে দাঁড়িয়ে আছি। গাইস, যে মন্দিরে যাব বলেছিলাম, এটা ওই মন্দিরের চূড়াটা। ওখানে যাওয়াটা সম্ভব না, কারণ খুবই বৃষ্টি হচ্ছে। তো আমি বাইরে থেকে দেখে নিয়েছি, এখন যাব ঘুম স্টেশনে। গাইজ, 250 টাকায়, 250 টাকায় একটা ছাতা নিয়ে নিলাম। মানে খুব বৃষ্টি হচ্ছে, তো ছাতাটা না হলে হবে না। তো একটা ছাতা নিয়ে নিলাম। এটা মানে 250 টাকা নিয়েছে ছাতাটা। তো দেখি এখন ছাতাটা নিয়ে এখন ঘুম রেলওয়ে স্টেশনের দিকে যাচ্ছি।
বৃষ্টি কীরকম হচ্ছে সেটা আমি তোমাদের দেখাচ্ছি। খুব বৃষ্টি হচ্ছে এখানে, তো এতটাই বৃষ্টি হচ্ছে মানে আগে যেরকম কুয়াশার মতো বৃষ্টি হচ্ছিলো এখন সেই বৃষ্টিটা অনেক জোরে জোরে হচ্ছে। তো আমি ছাতাটা নিয়ে নিয়েছি, খুব ভালো করেছি ছাতাটা নিয়ে, কারণ এই বৃষ্টির মধ্যে ছাতা একদম এসেনশিয়াল। তো তোমরা যারা ছাতা নিয়ে আসলে সব থেকে ভালো হয়। তো ছাতা যদি না নিয়ে আসো তাহলে ছাতা এখান থেকে কিনেও নিতে পারো, ভালো ছাতা এখানে পাবে। হ্যাঁ গাইজ, এটা ঘুম রেলওয়ে স্টেশন, আর এটা হচ্ছে ওয়ার্ল্ডের সব থেকে হায়েস্ট রেলওয়ে স্টেশন, মানে সব থেকে হায়েস্ট উচ্চতার দিক দিয়ে এই স্টেশনটা সব থেকে উঁচু। গাইজ, এটা ওয়ার্ল্ডের সব থেকে হায়েস্ট রেলওয়ে স্টেশন। এখন খুব বৃষ্টি হচ্ছে, এত বৃষ্টি হচ্ছে যে তার মধ্যে থেকেই মানে আমি ভিডিও শ্যুট করছি। এখন চলে এসেছি ঘুম রেলওয়ে স্টেশনে, এটা ওয়ার্ল্ডের হাইয়েস্ট রেলওয়ে স্টেশন। তো আমি তোমাদেরকে ওভারভিউটা দেখাচ্ছি। এটা হচ্ছে ঘুম স্টেশনের ঘুম মিউজিয়াম। ম্যাপ দেওয়া আছে। ৭,৪০৭ ফিট উঁচু, আর দার্জিলিংয়ের যেটা সেটা ৬,৮১২ ফুট। সেকেন্ড হাইয়েস্ট হচ্ছে দার্জিলিংয়ের স্টেশন, আর হচ্ছে ঘুমটা হচ্ছে ফার্স্ট টপ ৭,৪০৭ ফিট। এটা ইউনেস্কোর দেওয়া ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়া। গাইস, টয় ট্রেন ছেড়ে যাচ্ছে, এটা টয় ট্রেন, ঘুম স্টেশনে টয় ট্রেন ছেড়ে যাচ্ছে। তো ছেড়েছে, এটা এনজিপি যাবে, নিউ জলপাইগুড়ি। হ্যাঁ গাইজ, আমি চলে এসেছি ঘুম স্টেশনের রেলওয়ে মিউজিয়ামে। তো এখানে এসে আমি যেটা দেখতে পাচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। গাইজ, এটা ঘুম স্টেশনের মিউজিয়াম। তো আমি যখন মিউজিয়ামে ঢুকলাম তখন মিউজিয়ামে কেউ ছিল না, আমি প্রথম ঢুকলাম সেই দিনের মতো প্রথম। তো গাইজ, ভিতরে যখন ঢুকলাম পুরো একদম শান্ত একটা জায়গা, মানে শান্ত পরিবেশ, কোনো আওয়াজ নেই। তো আমি ঘুরে ঘুরে দেখছিলাম, বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকমের ডেসক্রিপশান লেখা ছিল এই রেলওয়ে প্ল্যাটফর্মের, মানে রেলওয়ে স্টেশনের যে হিস্ট্রি সেইগুলো লেখা ছিল। তো প্লাস প্ল্যাটফর্মের অনেক জিনিসও এখানে রাখা ছিল আগেকার দিনের। এটা হচ্ছে সেই পুরনো টয় ট্রেন যেটা আগে ছিল, সেই ফটোটাই তোমরা দেখলে। তো এখানে বিভিন্ন রকমের হিস্ট্রি সেটা ফ্রেম করে রাখা হয়েছে। এটা রেলওয়ে মিনিস্টার যখন ছিলেন মমতা ব্যানার্জি, তখনকার একটা হলোগ্রাম। তো এখানে
এখানে বিভিন্ন জিনিস মানে দেখা যায় আর কি, যেগুলো হচ্ছে হিস্ট্রিক্যাল জিনিস। আগেকার রেলওয়ে স্টেশন কেমন ছিল, ওই যে ঘুম রেলওয়ে স্টেশন সেটা আগে কেমন ছিল সবই এখানে দেখা যায়। তো সেই সব জিনিসগুলো ঘুরে ঘুরে দেখছিলাম, তোমরাও এখন দেখতে পাচ্ছ সেটা। তো ভিতরে যখন আরও আমি ঢুকলাম তখন আরও দেখতে পেলাম যে এখানে যে আগেকার যে পুরনো যে রেলওয়ে পাত আছে, যেটা দিয়ে আগেকার দিনে যেরকম পাতগুলো ছিল সেটাই এখানে রাখা আছে। আর এখানে আগে যে ছিল কি ঘন্টা বাজানো হতো, তারপর সিগন্যাল দেওয়ার জন্য ল্যাম্প ছিল, যেখানে কেরোসিন তেলের ল্যাম্প ছিল। তো সেটাও এখানে আছে আর কি, এখানে সেই ল্যাম্পগুলো এখানে মিউজিয়ামে সাজানো আছে। এটা যেহেতু মিউজিয়াম তো এখানে পুরোনো দিনের জিনিসই থাকবে, তো সেই জিনিসগুলো এখানে সাজানো আছে। তো আরও এছাড়াও আরও জিনিসগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ, এখানে আরও অনেক জিনিস রয়েছে যেগুলো এখানে আগেকার দিনের যে রেলওয়ে হলোগ্রামগুলো ছিল সেইগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। এটা যেহেতু মিউজিয়াম এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। আগে যে স্টিম ইঞ্জিন ছিল টয় ট্রেনে সেগুলো এখানে ছবি আকারে এখানে দেখানো হয়েছে। আর এছাড়াও আরও অনেক কিছু রয়েছে যেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, বিভিন্ন রকমের ফটো। তাছাড়া এছাড়াও রয়েছে বিভিন্ন রকমের হিস্ট্রিক্যাল সিম্বল, যেগুলো কিনা আগে ছিল এখন নেই, সেই জিনিসগুলোই এখানে মিউজিয়ামে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর এখানে ফ্রেমে করে যে বিভিন্ন রকমের ফটো, যেগুলো পুরনো ফটো যেগুলো স্মৃতি আকারে রয়েছে সেগুলো আছে। এটা একটা চেয়ার এখানে আমরা দেখতে পাচ্ছি, হয়তো এটা আগেকার সেই সময়কার চেয়ার হবে। তো আমি এখনও মানে ডিসক্রিপশনটা জানি না, যে এখানে কিছু লেখাও ছিল না। চেয়ারগুলো এখানে এরকমভাবে রাখা আছে। আর এই চেয়ারটা মানে মনে হচ্ছে এটা পালকির মতো, এখানে কেউ গাইস তোমরা যে চাকা দেখতে পাচ্ছ এটা মনে হচ্ছে আগেকার দিনের চাকা। আর এখানে চেয়ার রাখা আছে, অনেক পুরনো পুরনো চেয়ার। আর এটা ম্যাপ দেওয়া আছে। আর গাইস স্টেশন মাস্টাররা যে শার্ট পরতো সেই শার্ট দেখো এখানে দেখানো হয়েছে। তো গাইস এখন আমার হোটেল থেকে চেক আউট করার সময়, মানে আমি হোটেলে চলে এসেছি। তো হোটেল থেকে চেক আউট করার আগে আমি হোটেলের ওভারভিউটা একবার দেখিয়ে নিচ্ছি, কারণ প্রথমে তো তোমাদেরকে হোটেলের ওভারভিউটা দেখানো হয়নি। তো চেক আউট করার আগে হোটেলের ওভারভিউটা দেখিয়ে নিচ্ছি। তো গাইস তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো, আর বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। তো গাইস তোমরা নিজে ভালো থেকো, অন্যকে ভালো রেখো, আর পুজো ভালোভাবে কাটাও।